প্রিয় বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে বউকে সাথে নিয়ে খরগোশের ট্রে পরিষ্কার করলাম আর খাবার দিলাম। মূলত তাকে দেখাইলাম যে কীভাবে কী করতে হয়। তো বিয়ে শাদীর কারণে অনেক দিন যাবৎ ভালো করে ভিডিও দিতে পারি নাই। আর বউয়ের সাথে নিয়ে ভিডিও করতে গিয়ে আমার মোবাইলটাই প্রায় শেষ করে ফেলছিলাম। তাকে দিয়েছিলাম জাস্ট ফোনটা ধরে রাখতে, সে ফোনটাই হাত থেকে ফেলে দিয়েছিল। যাই হোক, আর সকালে উঠে দেখলাম যে খরগোশের ট্রেটা পরিষ্কার করতে হবে, খাবার দিতে হবে। তাই বললাম চলো ভিডিওটা করা হোক, তুমিও শেখো কীভাবে করি, আর পরবর্তীতে তুমি পরিষ্কার করবা, যত্ন নিবা। তো এখানে এসে বললাম যে তুই ফোনটা ধর, পরবর্তীতে আমি পরিষ্কার করি। সে গ্রামের মেয়ে, ফোন ধরতে পারে না ভালো মতো, তো ইনশাল্লাহ আস্তে আস্তে সব শিখে যাবে, শিখিয়ে দেবো। আর এমনকি সে আর কি বলবো, লেখাপড়া জানে, কিন্তু অভিজ্ঞতা না থাকলে যে সব কিছু করা যায় না ইজিতে, সেটা তো ভালো করেই বুঝেন। তো আমি এখন ট্রেটা সার্ভ করবো। ট্রেটা সার্ভ করার জন্য আর কি দেখুন তার হাত দেখা গেছিলো, মেহেদির হাত। তো ট্রেটা সার্ভ করবো আর তাকে দেখাইতেছি এখন এই কিয়ামত। এখন এই যে তার এই যে জাস্ট আমার হাতে একটু টাচ লাগছে, যার কারণে ফোনটা এখনই পড়ে যাবে। এই দেখুন ফোনটা সে ফেলে দিছে, ঠিক আছে। তো আমার ফোনটা যে নষ্ট হয় না বা কিছু হয় না, এটা হচ্ছে আমার কপাল বা আমার ভাগ্য ভালো। আমার ফোনের কিছুই হয় না। পরবর্তীতে তাকে বলছিলাম যে ফোনে কিছু হয়েছে না, সে বলে না ভিডিও চলতেছে। যাই হোক, আমি ট্রেটা পরিষ্কার করতেছি, পরিষ্কার করে আর কি এটা করবো, আপনার পরবর্তীতে করবো। তো এই ভিডিওর মাঝে সে যে কত কথা বলছে, তাকে আমি বলছি কথা বলো না, বলি না, তুই করে বলি যে কথা বলিস না। কে শুনে কার কথা, সে তার মধ্যে কথা বলে গেছে এবং করতে কি বলবো, খালি বলতেছে যে হাত কাঁপে, তোমাকে দেখা যায় না, কোথায় ক্যামেরা ধরবো, কী করবো, এরকম সেরকম বলতেছে। আমি কই ভাই, তুই খালি ক্যামেরাটা ধরে রাখ আর দেখ আমি কেমনি কি পরিষ্কার করি। তুই শুধু এভাবে সকালবেলা পরিষ্কার করবি আর খাবারটা দিবি, ঠিক আছে। তাকে খাবার দিতে বলে সে বলে না কামড় দেবে, সে বিশ্বাসই করে না। খরগোশ যে কামড় দেয় না সহজে, এটা সে বিশ্বাস করে না, ভয় পায়। তো আগের রাতে খুব জোর করে একটু খাবার দেওয়াইছিলাম, বলছিলাম যে অফিস থেকে আসতে দেরি হয়, এভাবে খাবার দিবা, কামড় দিবে না। আর সকালে ট্রে মেরে পরিষ্কার কীভাবে কী করতে দেখাই দিলাম। তো ট্রেটা আর কি ঢুকানোর আগে ভেতরে যে কাপড়টা ছিল, কাপড়টা বের করছি। ওই কাপড়টা দিয়ে এখানে হালকা একটু নিচে প্রস্রাব লেগে আছে। আর এখানে বেশি ময়লা নাই, কারণ বৃষ্টি পড়ছে, তো 2-1 দিন বৃষ্টিতে ধুয়ে গেছে। আর এখন তো ও আছে, আমার ঘরের লোক আছে, ওরা পরিষ্কার করে, যার কারণে ময়লা কম। আমি জাস্ট ওকে ভালোভাবে দেখানোর জন্য আমি নিজে আর কি পরিষ্কার করতেছিলাম। তো ওই ভেতরে যে কাপড়টা ছিল ওইটা দিয়ে মুছে আর কি ওইখান থেকে একটু সরিয়ে ফেলছি। এখন আর কি আপনার একটা শুকনো কাপড় ওই খরগোশের খাঁচার ভেতরে দিয়ে দেবো। এটা আসলে কি দিলেও চলে, না দিলেও চলে। যদি আপনার খরগোশের খাঁচা উঁচু হয় তাহলে না দিলে সমস্যা নেই, কিন্তু যদি নিচে হয় তাহলে দিতে হয়, কারণ প্রস্রাবটা মাঝে মাঝে তার পাটা ট্রের ভেতর পড়ে যেতে পারে, এক্ষেত্রে সমস্যা হয়। তো আমি ক্ষেত্রে দিয়ে রাখি। আর ওই যে ভিজা যে কাপড়টা ছিল ওইটা ধুয়ে পরবর্তীতে আপনার মনে করেন ওই জায়গাটা, যে জায়গায় একটু প্রস্রাব লেগে আছে, ময়লা লেগে আছে, ওইটা আর কি ভালোভাবে মুছে দেবো। যেক্ষেত্রে আমার পরিষ্কার যত করতেছি ভালোভাবে করার চেষ্টা করবো, এই আর কি। তারপরে ভিডিওটা সকালবেলা করাইছি। তো ওই সময় আর কি অফিসে যাওয়ার জন্য আর কি টাইমটা ছিল না ভালো মতো। আর যেহেতু আমার বাসা হচ্ছে সাভারে আর আমি ডিউটি করেছি মিরপুরে, তো এখান থেকে একটা কী বলবো, যদি জ্যাম লাগে তাহলে তো ঘন্টার পর ঘন্টা কেটে যায়, জ্যাম না লাগলে 20-25 মিনিট আসা যায়। তো সেইভাবে আর কি টাইম মেনটেন করে সময় রেখে বেরোতে হয়। পাও দিয়ে মুছতেছিলাম, হাত দিয়ে মুছি নাই, কারণ এটা ঘৃণা যে লাগে না তা না, ঘৃণা লাগে না, কিন্তু নতুন বসে কী না কি মনে করে, ঘৃণা করে না কি না করে। যখন ওর মনে খরগোশের প্রতি ভালোবাসা জন্মাবে তখন দেখবেন ওই হাত থেকে সব কিছু করতেছে, এই আর কি। তো খাবারটা নিয়ে আসি, খাবারটা দেবো এখন খরগোশকে। এই খাবারটা দেওয়ার জন্য যে তার সাথে কত কিছু করতে হয়েছে সেটা কী বলবো, হাত ধরে তেল মেখে সুজে তারপরে তাকিয়ে দিছি। এখন আমি মোবাইলটা হাত থেকে নিলাম তার, এখন আর কি আমি আপনাদেরকে দেখাইতেছি। তো দেখুন, আসলে খরগোশ বলেন, যে কোনো জিনিসই বলেন, যে কোনো জায়গা বলেন, যদি পরিষ্কার থাকে তাহলে খুব দেখতে ভালো লাগে আর রুচি লাগে। কিছু বাচ্চা আছে গায়ে নোংরা থাকে, ময়লা থাকে, পোশাক আশাক পরে না, এগুলো দেখতে ভালো লাগে না, ঠিক আছে। যেহেতু যদিও প্রত্যেক বাচ্চার কাঁধে বা প্রত্যেক বাচ্চা হচ্ছে নিষ্পাপ শিশু, তারপরও একটা রুচি বলে একটা কথা আছে। দেখবেন যেসব শিশু গায়ে তেল পানি লাগানো থাকে, গোসল করা থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাদের দেখতেও ভালো লাগে। তো এক্ষেত্রে এরকম আপনার যে জায়গাটা দাঁড়াবেন সেই জায়গাটা পরিষ্কার থাকলে আপনার মনটা এমনি একটু ভালো হয়ে যায়। আর যে জিনিসটাকে ভালোবাসেন সেই জিনিসটা যদি অপরিষ্কার থাকে তাহলে আসলে ভালো লাগে না।